হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো নতুন ভিডিওটা হচ্ছে ইয়াং ভিডিও। অনেক দিন ধরেই রিকোয়েস্ট আসছিল ভিডিওর জন্য। তো আমার সময়ের অভাবে আমি করতে পারছিলাম না, বাট আজকে করব। বলতে বলতে একটা ইয়াং উঠেই গেল। বাংলাতে যেটা আমরা হাই তোলা বলি। আর তোমাদেরকে বারে বারে বলি, প্লিজ তোমরা মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ জয়েন করো। তোমরা এত রিকোয়েস্ট করছো, এত রকম ভিডিও, বাট তোমরা যদি মেম্বারশিপ জয়েন না করো আমি কি করে করবো বলো? তবুও আমাকে চ্যানেলে ভিডিও দিতে হয় ওয়াচ টাইম পূরণ করার জন্য। এখনও আমার 4000 ঘন্টা বাকি। 100 মানে 4000 ঘন্টা বাকি, 100 ঘন্টা হলে 4000 ঘন্টা কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে আমি এত দূর আগাতে পারতাম না। তবুও তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যদি মেম্বারশিপ নাও, আমার একটু ডলারটা জমতে। তোমরা কম টাকাতেই নাও, তোমাদের যতটুকু সম্ভব। তো আমি বলছি না যে আমার বেশি লেভেলের ভিডিও জয়েন্ট হতে হবে। তো ফাইনালি চলো ইয়াং ভিডিও শুরু করা যাক। হাইতে দূরে চোখের জল চলে আসছে। কটা উঠলো আমি নিজেও গুনিনি। এর আগে ইয়াং ভিডিও দিয়েছিলাম, একজন ভিউয়ার্স বললো 13টা না 14টা করেছি, বাট আজকে কটা করেছি আমি নিজেও জানি না। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই সবাই ফুল ওয়াচ করবে, তাহলে আমার ওয়াচ টাইমটা একটু তাড়াতাড়ি হবে।
চোখে জল চলে আসছে। তো জানি না কতগুলো হয়েছে, তো আশা করি ভালো লাগবে। তো আজকের মতো টাটা।